Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody on my own, in the zone. That's the only way I know. Feeling like Asalamualaiqum ভাই ব্রোস, আশা করি সবাই ভালো আছেন। ভালোই লাগতেছে, বাট একটু শীতও লাগতেছে। যাই হোক, তো আজকে গাড়ির মোবিল চেঞ্জ করব আর টুকটাক সার্ভিস করব গাড়িটাকে। ওয়েদারটা দেখতে পাচ্ছেন না, মানে মোটামুটি পুরাই। তো গাইস, আমরা ভিডিওগুলো যদি আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন গ্যারেজে যাওয়া যাক, দেখা হচ্ছে মোবিল চেঞ্জ করে। তো হে গাইস, আমি মোবিল এটা ভরতেছি, এটা ভালোই মেবি 20W50। তো মোবিলটার দাম 400 টাকা। আমি এটা অলওয়েজ ভরার চেষ্টা করব। আর স্প্রে কিনছি, যে এখানে রঙগুলো উঠে গেছে, এই রঙগুলো লাগাতে হবে। আর টুকটাক কাজ আছে, এগুলোও করব। তো করতে থাকি, তো পরে দেখা হচ্ছে আবার। তো গাইস, আমার গাড়ির কাজ করা শেষ, এখন চলে যাব ইনশাল্লাহ। এই গাইস, আমার গাড়ির মোটামুটি কাজ কমপ্লিট। চলেন যাই। গাড়িটা অনেকদিন পর স্মুথনেস পেতেছি, চালা ভালোই লাগতেছে গাড়ির সাউন্ডটা। আর মোটামুটি শীত পড়তেছে, আর 2 দিন ধরে তো বৃষ্টি হচ্ছে। এইসব বাইরের জন্য রাস্তা জ্যাম হয়। ট্রেন যাচ্ছে, যা মাত্রই তো গাড়িটাকে কাজ করে আসলাম। কাদা কাদার মধ্যে যদি একটু জোরে চালাই তাহলে তো আমার গাড়ি আবার প্যাকে। তো গাইস, গাড়ির কাজ করতে করতে অনেক টাইম হয়, কিচ্ছু করার নেই। গাড়ি আমার প্রপারলি ওকে না করতে পারলে আমার মন ভালো হবে না। আমার গাড়ি ওকে থাকতে হবে, তারপরে সব কিছু। মালিবাগ থেকে এখন বাসার দিকে যাব। এর মধ্যে আব্বু ফোন দিল, মৎস্য ভবনের ওদিকে আসছে। আব্বুকে নিয়ে আসি, আব্বুকে নিয়ে ডাইরেক্ট বাসে চলে যাবো ইনশাল্লাহ। তবে আব্বুকে নিয়ে নিয়েছি, বাসার দিকে যাওয়া হওয়া। বাসার দিকে যাই। তো গাইস, একটা নয়েজের জন্য সরি। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। বাসার কাছে চলে আসছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।